গরিবের দার্জিলিং, হেভেনের টয় ট্রেন 30 টাকায় পাচ্ছিস, আর কি আর কত চাই? সব বাইরে ঘুরে দেখি। হ্যাঁ, গরিবের দার্জিলিং আর পিছনে হাওড়া স্টেশন। এটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ের প্রপার্টির জায়গা। তো আগে ঠিক এখান থেকেই ট্রেনগুলো তৈরি হতো, বগিগুলো, আর ঠিক এই লাইন এখান থেকে বেরিয়েই এদিকে যেত, কিন্তু এখন সবই বন্ধ হয়ে গেছে। সো কিছু করার নেই, লাইনও বন্ধ, লাইনের আর কোনো অস্তিত্বও নেই, সবই কালের সাথে সাথে বিলুপ্তের পথে বসেছে। তো এখন আর বন্ধটা মানে ট্রেন কিছু তৈরি হয় না, লাইনও বন্ধ হয়ে গেছে, মানুষ এখানে পুরো বসতি তৈরি করে ফেলেছে একদম। তো চলো এগোনো যাক সামনের দিকে। এই হচ্ছে ট্রেন লাইন, এই এসেছে, যে ট্রেন লাইনের এখন বেহাল অবস্থা, লরি দাঁড়িয়ে আছে ট্রেন লাইনের মাঝখানে। তো আর কিছু করার নেই, সবই বন্ধ হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি রেল মিউজিয়ামের দিকে, চলো। আনকাউন্টেবল মাইলস, আবারও ভুল। হ্যাঁ, তো কি আছে, সবাই জানে আওয়ার চ্যানেল মানে আনকাউন্টেবল মাইলস। তো যাই হোক, কেন আজকে এসেছি আমরা রেলগাড়ি দেখতে। হ্যাঁ, রেলগাড়ি দেখতে, স্টেশনে নয়, মিউজিয়াম দেখতে। অ্যাকচুয়ালি অনেক ছোটোবেলায় এসেছিলাম, তখন টিকিটের ভাড়া মানে টিকিট ছিল হচ্ছে 5 টাকা, আমার লাস্ট যখন মনে আছে। এখন 20 বা 30 এরকম সামথিং হয়ে গেছে। তো 5 টাকা যখন ছিল আর এখন 30 টাকা, মানে বুঝতেই পারছিস, মানে অ্যাপ্রক্স আমি বলছি মনে হচ্ছে 30, আমি জানি না, ওখানে ঢুকে বলতে পারবো। তো কতটা বছর আগে এসেছি বুঝতেই পারছেন আপনারা। তো এসে গেছি প্রায় একদম পাশ দিয়েই হাঁটছি, ওদিক দিয়ে সামনের দিক থেকে এলে হাওড়া স্টেশন, ওটা দিয়ে আসাটা বেশি সুবিধা। যারা ট্রেনে করে আসছেন বা বাসে করে আসছেন, হাওড়া স্টেশন দিয়ে নামলেই একটুখানি এলেই সোজা তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমরা ময়দানের দিক থেকে আসছি। তো কিছু বলবি? হ্যাঁ, টোটো পেয়ে যাবে, হেঁটে 10-15 মিনিট লাগে হেঁটে আসতে। চলো ভেতরে ঢুকি, টিকিট ফিকিট কাটি, দেখি কী কী আসবে। টিকিট প্রাইস হচ্ছে 30 রুপিস, আর খোলে হচ্ছে সকাল 8টা থেকে সন্ধ্যে 7:30 অবধি। হ্যাঁ, সন্ধ্যে 7:30। দেখে পার হ, সিগন্যালে দাঁড়িয়ে আছিস তো? হ্যাঁ, আমরা এখন রেলের সিগন্যালে দাঁড়িয়ে আছি, একদম খোলা আছে, ট্রেন আছে, চলো পার হয়ে যাই। হ্যাঁ, সেই একটা এখানে টয় ট্রেন ঘুরতে ছোটবেলায় দেখে গিয়েছিল, তো সেই টয় ট্রেনটা কোথায়? হ্যাঁ, আছে বোধহয়। চলো ভেতরটা দেখাই। Like you, be strong to hold the powers of the sun. To dream, believe in strength. Now I'm the only one, only one. এটা হচ্ছে স্মৃতিয়া, ওনারা নাম দিয়েছেন, যেটা অ্যাকচুয়ালি এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান রেলের প্রচুর মানে খুব রেয়ার স্ট্যাম্প রয়েছে, মানে যেগুলোকে আমরা বাংলায় ডাক টিকিট বলে থাকি। অ্যাকচুয়ালি কিছু গুরুত্বপূর্ণ নথি আছে, কিছু খুব ডকুমেন্টস রয়েছে, যে সমস্ত জিনিসগুলো এখানে মিউজিয়ামে সাজিয়ে রাখা রয়েছে। তো এটা আমাদের রেলওয়ে ব্রিজ হুগলি এখনও পর্যন্ত যেটা রয়েছে। তো এইগুলো হচ্ছে ডাক টিকিট, যেগুলো হচ্ছে স্ট্যাম্প, ঠিক আছে।
ওয়ার্ড লোকোমোটিভ, এখানে স্টিম লোকোমোটিভ আছে, ওদিকে ইলেকট্রিক লোকোমোটিভ আছে, তার সাথে ডিজেল লোকোমোটিভ আছে। অনেক ধরনের লোকোমোটিভের স্ট্যাম্প এখানে এনারা পরপর একসাথে রেখেছেন। বহু জিনিস এখানে রয়েছে, প্রচুর স্ট্যাম্প রয়েছে এখানে একসাথে। দেখা যাক। তো এখানে রয়েছে কিছু রেলের পুরনো টাইম টেবিল রয়েছে, তারপর কিছু সার্ভিসের বই, গাইড ফর ফ্রি ডিসপ্যাচ, সার্ভিস অফ ডেক, আরও কিছু জিনিসপত্র ছিল, হয়তো সেগুলো নষ্ট হয়ে গেছে কোনো কারণে। এখানে তো দেখতে পাচ্ছি যেটা রয়েছে গ্র্যান্ড কর্ড, এটা কী লেখা বোঝা যাচ্ছে না, প্রোগ্রাম অফ ওপেনিং। ঠিক আছে, এখানে রেলওয়ের কোনো মানে অনুষ্ঠান বা কিছুর সূচনাপত্র, কিছু ঘোষণা, টাইম টেবিল, এরকম সামথিং কিছু আছে। তো আমার যেটা মনে হয় এটা হাওড়া স্টেশনের একদম পুরনো ভার্সনটা, দেখানো যাচ্ছে না, পুরনো হাওড়া স্টেশনের ছবি এইটা। অ্যাকচুয়ালি এখনও প্রায় এরকমই দেখতে আছে, মডিফাই হয়ে গেছে অনেকটা, এরকম ডিজাইনগুলো ছিল তখন। তো চলো বাকিটা একটু ঘুরে দেখি ওদিকটা পরপর কী কী আছে। You're a superhero. এই হচ্ছে আমাদের হাওড়া স্টেশনের রেপ্লিকা, আর হাওড়া স্টেশনের সামনে থেকে টয় ট্রেন যাচ্ছে। হাওড়া স্টেশন থেকে আজকাল টয় ট্রেনও যাচ্ছে, একদম রেডি হয়ে গেছে টয় ট্রেন, গোল গোল পুরো ঘুরবে, গোল গোল ঘুরে পুরো টয় ট্রেন আসবে। হ্যাঁ, একবার ঘোরাবে 30 রুপিস। তো অ্যাকচুয়ালি এখানে টয় ট্রেনের ভাড়া রয়েছে, টয় ট্রেনের ভাড়া হচ্ছে আলাদা করে চাপতে গেলে 30 টাকা, একবার ঘোরাবে 30 টাকা। 30 টাকা। হ্যাঁ, তো যাই হোক, যাতে টয় ট্রেন চাপা হয়নি এখানে এসে টয় ট্রেন চেপে নেবে, খারাপটা আর কি আছে, হয়ে গেল খতম। বাট তাও এইটুকুনি একবার ঘুরে চলে আসবো 30 টাকা। হ্যাঁ, তো কী হয়েছে, কত জায়গাতেই কত জায়গায় লোকে 30 টাকা এমনি এমনি দিয়ে চলে আসে, আর কি হবে তাতে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাও ঠিক আছে। গরিবের দার্জিলিং ভেবে নে, টয় ট্রেন 30 টাকায় পাচ্ছিস, আর কি, আর কত চাই। সব বাইরে ঘুরে দেখি। হ্যাঁ, গরিবের দার্জিলিং, আর পিছনে হাওড়া স্টেশন। এবার আমরা এগোচ্ছি টয় ট্রেনের লাইন ধরে দূরসঞ্চারের দিকে। দেখি এখানে এরা দূরসঞ্চারের মধ্যে কি কি রেখেছে। হ্যাঁ, তুমি না বললেও হবে, জানে সবাই এটা ট্রেনের সিগন্যাল। বাপরে, এখানে অনেক জিনিসপত্র রয়েছে, বোধহয় এর জন্য আলাদা করে দেখাশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে, আমি বুঝতে পারবো হয়তো। ভেতরে আছে, চলে ওখানে দেখে লাভ নেই, ভেতরে আছে শ্যামনগর স্টেশন। এখান থেকে সিগন্যাল দিচ্ছেন, হ্যান্ড ল্যাম্প সিগন্যাল, সেমাফোর এলইডি সিগন্যাল ল্যাম্প, যেগুলো সাধারণত ইউজ করা হয়, মানে হতো অ্যাকচুয়ালি আগে। এখানেও রয়েছে অনেক কিছু জিনিসপত্র যেগুলো আগে ইউজ করা হতো। অনেক ধরনের ল্যাম্প আছে, অনেক ধরনের ল্যাম্প আছে, অনেক কিছু মেশিন, যেমন এইখানে অয়েল ল্যাম্প কোথায় ইউজেস হয় কি জানি না, জাস্ট নামগুলো লেখা আছে। আর এই কোথা দিয়ে ঢুকে যাচ্ছিস রে? আরে কোথা দিয়ে ঢুকে যাচ্ছিস রে? হাওড়া স্টেশন থেকে পুরনো বাতিল করা ট্রেনগুলোকে এখানে আনা, তবে ঢুকতে পারবো? হ্যাঁ হ্যাঁ, ঢুকে যাবে। সো এইদিকে হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে যে ট্রেনগুলো বাতিল বা এরকম সামথিং, সেগুলোকে এখানে লাইন দিয়ে ট্র্যাকেতে এইদিকে ঢুকে দেওয়া হয়। দেখো কাণ্ড, অলরেডি উঠেই পড়েছে ট্রেনের মধ্যে। চলো দেখা যাক
এই তো ট্রেনের মধ্যে উঠে লাফালাফি শুরু করে দিয়েছে। ঠিক আছে, বাপ রে বাপ, কত সুন্দর দেখতে লাগছে, দেখো কাণ্ড। অ্যাকচুয়ালি এই ট্রেনটার আমি যে নামটা দেখলাম এটার নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ। তো জানি না এটা কতদিন আগেকার ট্রেন, তবে ট্রেনটার ডিজাইনটা কিন্তু খুব ইউনিক লাগলো আমার। হ্যাঁ, কালার কম্বিনেশনটাও বেশ ইউনিক। আর এইরকম ট্রেন তো আমি লাইফে কোনোদিনই দেখিনি। পুরো মুখটা সেই বড় বড় বোয়িং যে প্লেনগুলো হয় তার মতো দেখতে লাগছে। না না, জানি না কোথা দিয়ে দেখতো। তো এটা একটা লোকোমোটিভ ইঞ্জিন আর কি অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ান রেলওয়েজে। তখন অ্যাকচুয়ালি এত বড় বড় ইঞ্জিন ছিল, বাপ রে বাপ, পুরো দানবের মতো লাগছে সিরিয়াসলি। ইঞ্জিনের পাশে এমনি দাঁড়ানোর অভিজ্ঞতা আমার আছে, কিন্তু এইগুলোর পাশে সত্যি একটু বেশি বড় লাগছে এগুলোকে। পুরো এক একটাকে মনে হচ্ছে ছোট ছোট দানব। ছোট দানব বলাটা ভুল হবে। बाप रे बाप, क्या साइज है यार। ইঞ্জিন আছে অ্যাকচুয়ালি এখানে, যে ইঞ্জিনগুলো আছে না সেই ইঞ্জিনগুলো এখন আর ইউজ হয় না। এই ইঞ্জিনগুলো পার্টিকুলারলি খুব আগেকার, মানে হেরিটেজ হিসেবে বানিয়ে দেওয়া হয়েছে। আর এই যেটা দেখে মনে হচ্ছে এটা কোনো ট্রেন ফ্রেন যদি ট্র্যাকে উল্টে যায় তো সেই ট্রেনটাকে নিয়ে আসার জন্য আমার মনে হয় এই পার্টিকুলার ইঞ্জিনগুলো ডিজাইন করা হয়েছিল। দেখতে পাচ্ছেন কি বিশাল, এরা বাসের মতো দেখতে বস্তুটা আমিও বুঝতে পারিনি, ও বুঝতে পারিনি। তো এটা জানি না এটা কি, এটা আমিও বুঝতে পারিনি এটা কী জিনিস। ঠিক বাসের মতো দেখতে, আমি দেখাচ্ছি এখানে কীরকম দেখতে। এই লুক লাইক বাস বা ট্রাম এরকম। বেসিন দেখতে পেয়েছে, ও আবার বেসিনও দেখতে পেয়েছে এর ভেতরে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি ঠিক বুঝতে পারলাম না, এখানেও আর একটা ইঞ্জিন রয়েছে, এটাও বেশ সুন্দর দেখতে করেছে। তো একবার পুরোটা দেখিয়ে দিই এইখানে। তো আমরা এখনও দিকটা যাওয়া বাকি আছে, দিকটা যাবো আমরা, চলো। অ্যাকচুয়ালি এই ট্রেনগুলো দেখে আমার পার্টিকুলারলি সেই অনেক অনেক পুরোনো দিনের যে সিনেমাতে যে ট্রেনগুলো দেখানো হতো, আমার পার্টিকুলারলি সেই ট্রেনগুলোর কথা মনে পড়ে আসছে। তো যদিও যখন দার্জিলিং গিয়েছিলাম এনজিপিতে নেবে এই টাইপসের ট্রেন আমরা দেখতে পেয়েছিলাম। এরকমই ট্রেন ওখানে কিছু সাজানো গোছানো রাখা ছিল। তো ওনারা এখানে ঘিরে দিয়েছেন, ভেতরটা দেখানোর চেষ্টা করব যতটা দেখানো সম্ভব। ভেতরটা পার্টিকুলারলি এই টাইপসের হয়ে আছে, এখন অন্ধকার হয়ে গেছে। তাও ভেতরটা এই জায়গাটাতে কয়লা টয়লা দেওয়া হতো বোধহয়, দিয়ে চালানো হতো ট্রেনটাকে সেই পারপাসে। আমাদের ঘুরতে ঘুরতে প্রায় অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। তো এখানে সুন্দর একটা ছোট্ট রোলার গাড়ি মতো রয়েছে। গাড়ির সাথে ট্রেন মানে একসাথে একটা কম্বাইন ব্যাপার। এই কম্বাইন ব্যাপারটা আমার মাথায় ঠিক ঢুকছে না। এখানে কিছু একটা রয়েছে, এটা বিরাসত। তো আমরা এখন বিরাসতে যাচ্ছি। তো এখানে এই সমস্ত মানুষরা রেলের জন্য কাজ করেন, তাদের সম্পর্কে কিছু ডেসক্রিপশন রয়েছে। এখানে যখন ছোটোবেলায় এসেছিলাম তখন একটা এখানে ট্রেন থাকতো, সেই ট্রেনটা ঘুরতো। এখন ট্রেনের সিগন্যালও দেখতে পাই, ট্রেনের সিগন্যালও উল্টো পড়ে যাবে, কী অবস্থা।
বিদ্যুৎ বিভাগের একটা ছোট সংস্করণ রয়েছে এখানে, সেই সংস্করণটা একবার ঘুরিয়ে দেখিন কি রয়েছে এখানে। নতুন সংযোজন হয়েছে এখানে, ট্র্যাম্পোলিন প্যাড রয়েছে বাচ্চাদের, সেই মিকি মাউস। না থাক, আর চাপতে তোকে উঠতে দেবেও না মনে হয়, তুই অনেক বড় হয়ে গেছিস। হ্যাঁ যাই হোক, এগুলো নতুন অ্যাড করেছে এখানে বাচ্চাদের খেলার জন্য। বাচ্চারা এসে কিছু বুঝবে না, বেচারারা বোরিং হবে কাউকে না খেলার সঙ্গী টঙ্গি পেলে। ভালো হচ্ছে হ্যান্ড ক্রেন লেখা ছিল, তো আমি যতদূর বুঝলাম এটার সাহায্যে যেখানে গিয়ার পুলিগুলো রয়েছে তার মাধ্যমে কোনো জিনিস টানা বা তোলার জন্য এই হ্যান্ড ক্রেনটাকে ইউজ করা হতো আগে। ওখানে একটা হ্যান্ডেল মতো আছে, সেই হ্যান্ডেলটাকে ইউজ করে হ্যান্ড ক্রেনটা ঘুরিয়ে ঘুরিয়ে জিনিসগুলো ইউজ করা হতো। সো আমরা এবার ঢুকছি অ্যাকচুয়াল রেল মিউজিয়ামের ভেতরে, যেখানে সমস্ত কিছু একসাথে দেখতে পাবো। এটা হচ্ছে কিচেন, তো এটা হচ্ছে অনেক পুরনো যে ডিজেল লোকোমোটিভগুলো তার। তবে এটা যেটা দেখে আমার মনে হচ্ছে এটা হচ্ছে এখনকার যে এসি ফার্স্ট ক্লাস যে কামরাগুলো হয়, তো এটা মনে হচ্ছে পুরনো দিনের এসি ফার্স্ট ক্লাস কামরার একটা পার্ট। আমরা অন্ধকারে দেখবো ভেবেছিলাম, মানে আলো আলো চারিদিকে আলো দেবে। মিউজিয়ামে এসেছি, সকালে এসেছি, রাতে আসিনি। রাতে এই জায়গাটা কেমন লাগে দেখার জন্য। এই জায়গাটা রাত্রে ভালো লাগে, আলো, কিন্তু বাকি জায়গাগুলো বড্ড বেশি অন্ধকার। মানে আমি এখানে এলে সকালেই আসাটা একদম একদম সকাল দিকে আসবেন, সকালবেলা আলোতে খুব সুন্দর ছবিও ওঠে ভালো, আর অনেক ভালো ভালো দেখার হ্যাঁ অনেক সুন্দর শটও নেওয়া যায়, দেখার জিনিস অনেক ভালো। লাইনের মতো ছিল ওই জায়গাটা, প্রায় পুরো অন্ধকার। আমরা ভেবেছিলাম ওখানে রাতে প্রায় অন্ধকার, মানে একদমই অন্ধকার। কোনো শট নেব, কিন্তু রাতের বেলা ওখানে সেরকম শটই নেওয়া যায়। হ্যাঁ কারণ আর আমরা মানে সেরকম সেই জন্য আমরা বিকালবেলার দিকটা এসেছি, যাতে সন্ধ্যেবেলার আলোটাও পাই, বিকালবেলার দিনের আলোটাও পাই। বাট আমার মনে হয় যে সন্ধ্যেবেলাটা মানে অ্যাভয়েড করাই ভালো, মানে খুবই অন্ধকার ভেতরটা, খুব একটা সাধারণ বেশি আলো নেই। চলো ভিডিওটা ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক বড় ইন্সপিরেশন। ঠিক আছে, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। চলো বাই।